শুভেচ্ছা আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি সরাসরি একটি প্রান্তিক খামারে, তাও আবার তোতাপুরি ছাগলের খামারে। আচ্ছা যাক, খামারি যে ভাই আমাদের রাকিব ভাই, হ্যাঁ, উনি ক্যামেরার সামনে আসবে না, আর ওনার বিস্তারিত ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা রাকিব ভাই, আপনার ঠিকানাটা একটু বলেন তো দেখি। রাজশাহী জেলা মোহনপুর থানা পাকুড়িয়া গ্রাম। রাজশাহী জেলা? জি ভাই। আচ্ছা, মোহনপুর থানা, হ্যাঁ পাকুড়িয়া গ্রাম। রাজশাহী শহর এখান থেকে কত দূর? আপনার এখান থেকে 30 কিলোমিটার। 30 কিলোমিটার। আচ্ছা, এই যে বিষয় হচ্ছে যে আপনি ক্যামেরার সামনে না আসার কারণ কি বলেন? ভাই এইরকম এবারে একটা আছে ছাগি, জি, এইরকম যেদিন 10টা ছাগল আমি তৈরি করতে পারবো, হ্যাঁ, ব্লাড লাইন হিসাবে মানুষ আমাকে চিনবে, আচ্ছা, সেই দিনই ক্যামেরার সামনে আসবো, তার আগে না ভাই। এর আগে প্রতিবেদন করছি কিন্তু ক্যামেরার সামনে আমি আসি নাই ভাই। তাই না? হ্যাঁ, এই সময় এটা মানে এই যে এই ছাগলগুলো দেখেন, আপনার বয়স কম, কয় দাঁত গেছে ভাই? 2 দাঁত ভাই। কি বলবো, 2 দাঁত গেছে। দেখি বাবা একটু উঠো, প্রথম প্রেগনেন্ট, দেখেন কোয়ালিটি দেখেন, আস্তে করে উঠো বাবা, হ্যাঁ আস্তে, হ্যাঁ। এটা 2 দাঁত কেমন না? জি ভাই 2 দাঁত। জিবলা কি এটা? জিবলা ভাই হালকা জিবলা বের হয়, মানে ভালোই জিবলা বের হয় রাত্রে বেলা। রাত্রে বেলা অনেকটাই জিবলা বের করে দেয়। ও আচ্ছা আচ্ছা। এখনো দেয় কম, রাত্রে বেলা বেশি। আচ্ছা, ওনার এই ফার্মে আসার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন বাচ্চা আছে কিছু, এই যে কোয়ালিটিফুল বাচ্চা আছে, এই যে কোয়ালিটিফুল বাচ্চা আছে কিছু, পাঠি আছে, পাঠা আছে, একটু এগুলো বিক্রি করবে, যার কারণে আমি ওনার ফার্মে আসার। তো এই যে ছাগলগুলো উনি কিভাবে করছে একটু আপনাদেরকে দেখাই। এই ছাগলটা কি বাচ্চা কিনছিলেন না আপনার বাড়ির বাচ্চা ভাই? ভাই বাচ্চা কিনছিলাম। বাচ্চা কিনছিলেন? জি। আচ্ছা, এই বাচ্চাটা কিনছিলেন কোথা থেকে কিনছিলেন? এটা আমি নাটক থেকে কিনছিলাম। নাটক থেকে কিনছিলেন? জি। আচ্ছা, এই যে হরিয়ানা এই ছাগলটা বিক্রি না ভাই? জি ভাই, এটা বিক্রি। আচ্ছা, এইটা কয় দাঁত চলতেছে? এটা 4 দাঁত ভাই। 4 দাঁতের? 4 দাঁত হয়েছে। ও আচ্ছা আচ্ছা, এই যে গুলান বাচ্চা ছিল না ভাই? জি ভাই, বাচ্চা ছিল। আচ্ছা, 4 দাঁত কেবল? হ্যাঁ 4 দাঁত। একটু দাঁতটা একটু দেখা দেন, সমস্যা নেই, আমি মুখ নিচ্ছি না, আপনি নেন, ইজিভাবে কাজ করেন। আচ্ছা, এই ভাই 4 দাঁত। ও হ্যাঁ হ্যাঁ, 4 দাঁতের, বয়স কম। একটাই বিয়ান দিছে। এগুলো কি হরিয়ানা বলে ভাই? শঙ্কর সিং নাকি? শঙ্কর সিং ভাই। না কলকি সিং না শঙ্কর সিং, দেখ অন্যরকম। হ্যাঁ ভাই, এইটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া আপনার? ভাই এটা চাওয়া দাম আমার 75,000 ভাই। 75,000 টাকা চাওয়া দাম এই ছাগলটা। বিশেষ করে বয়সে কম ছাগলটা, ওলান ঠিক আছে, দাঁতও দেখা দিচ্ছে আপনাদের। হ্যাঁ, যদি ভালো লাগে রাকিব ভাইয়ের সাথে আপনার সব কথা বলে নিন। আপনার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? জি ভাই। আচ্ছা, এখানে আপনার প্রথম ছাগল কোনটা? এটা ভাই। এটাই প্রথম? জি। প্রেগনেন্ট আছে ভাই? জি ভাই, এটাও বলবো। কয় মাস প্রেগনেন্ট? এটা 3.5 মাস পার হয়ে 4 মাসে পড়লো আর কি। কোথা থেকে প্রজনন করেছিলেন? এটা আমার প্রজনন আমার বাড়ির একটা পাঠা ছিল ভাই, আমার নিজের। জি জি, ওই পাঠাতে প্রজনন করে। ওই পাঠাতে প্রজনন করানো। বিরাট বড় ছাগল, দেখি বাবা একটু উঠো তো, দেখি ভাই একটু তুলে দেন। এটা কতদিন আগে নিয়ে এসেছিলেন আপনার বাসায়? এটা 20 মাস হলো ভাই। 20 মাস? জি। কয়টা করে বাচ্চা হয় ভাই? এটা 2টা করে বাচ্চা হয়। এই বাচ্চাটা কোন ছাগলের? ও আচ্ছা, এই ছাগলের এটা বাচ্চা। এই যে এই ছাগলটা কি বড় কিনছেন না বাচ্চা? এটাও আমার, এটা বাড়ি বাচ্চা ভাই, এরই বাচ্চা, এটা বাচ্চা কাটে ভাই। ওরই বাচ্চা এটা? জি। আচ্ছা, এই বড় ছাগল। আপনার এই ছাগলটা কি বিশাল বড় ছাগল কিন্তু, জি ভাই। অনেক বড় ছাগল। আর এই ছাগলটারই বাচ্চা এটা। এটা দাঁত করে চলতেছে? এটা 2 দাঁত ভাই। এগুলো সব রাখবেন আপনি? জি ভাই। এগুলো কিন্তু বিক্রি করবে না, এর থেকে ভালো ভালো কোয়ালিটির ছাগল ছিল, হ্যাঁ, সেগুলো টাকার প্রয়োজনে বিক্রি করে দিচ্ছে। আর রাকিব ভাইয়ের বিষয়টা হচ্ছে, রাকিব ভাই একটা সিএনজি নিয়ে আমাদের নাটোর শহর পুরো ঘুরে বেড়ায়, নাটোরের অলি গলি ঘুরে বেড়ায়। দেখা যাচ্ছে এমন দিন গেছে যে দেখা যাচ্ছে একটা ছাগলের পিছে শুধু সিএনজি ভাড়ায় 25-30 হাজার টাকা দেওয়া লাগছে। আচ্ছা, এই যে তোতাপুরি যে খামার আপনি করতেছেন ভাই, হ্যাঁ, তো বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয় না বড় দিয়ে শুরু করলে ভালো হয় বলেন তো? ভাই আমার জ্ঞানে, ছোট জ্ঞানে, ততপুরি ছোট ভাই, এটা মনে করেন বাচ্চা দিয়ে তৈরি করলেই ভালো হয়। বাচ্চা দিয়ে তৈরি করলে বাংলাদেশের বাচ্চা প্রোডাকশন দেয় ভালো। হচ্ছে রাকিব ভাইয়ের খামারে বিক্রি নাকি ভাই? মেয়ে বাচ্চা ভাই? পাঠি বাচ্চা ভাই। পাঠি বাচ্চা, বয়স? বয়স 4.5 মাস। 4.5 মাস বয়স। এটা প্রান্তিক খামারি উনি, তো 4.5 মাস বয়স। পাঠাও আছে, মিল করে পাঠাও নিতে পারবেন। হ্যাঁ ভাই, ভ্যাকসিন করা আছে সব না? জি ভাই, সব ভ্যাকসিনই করা আছে। ভাই এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন আপনি? ভাই এটা চাওয়া দাম আমার 65,000। 65,000 টাকা চাওয়া দাম? জি। আর যেহেতু 2 মাস 2.5 মাসের বাচ্চায় কিন্তু এই ধরনের বাচ্চা 55-60 হাজার টাকা অনেক জায়গায় চায়। তো মোটামুটি 4.5 মাস বয়স এই তোতাপুরি বাচ্চাটার, তো উনি দাম চাইছে 65,000 টাকা। তবে এখানে আপনারা হালকা পাতলা দরদাম করতে পারেন। হ্যাঁ, দেখেন কোয়ালিটি ভালো বাচ্চাটা, আবার মুখ কাছ থেকে দেখাই। হ্যাঁ, এই যে কোয়ালিটি ভালো। আচ্ছা, আরেকটা আছে, আরেকটা নেন ভাই, একটু দেখাই। সুন্দর সুন্দর কোয়ালিটি পাঠা আছে, মার গ্লাস কালার। হ্যাঁ, সবই দেখাচ্ছি আপনাদের। এই যে একটা ভাই, এটা খাসি না পাটি? এটাও পাটি বাচ্চা। এটাও পাটি বাচ্চা?
এই বাচ্চা তো মাশাআল্লাহ লম্বা তো সেই জি ভাই অনেক লম্বা। লম্বা সেই। দেখি একটু লেজটা দেখাই আপনাদের। এই যে কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি। একবার অলরেডি হিট আসছিল ভাই ধরে। হ্যাঁ আমি এটা বলতে চাচ্ছিলাম, এই এত অল্প মাস, কয় মাস বয়স? ভাইয়ের বয়স হচ্ছে 6 মাস। 6 মাস বয়স, একবার হিট আসছিল। মানে আমি ওইটাই দেখতেছি যে কি ছাগল মনে হিট আসছিল নাকি এর আগে, এই অবস্থা। এটার মা কোনটা আছে? এটার মা বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিচ্ছেন টাকার জন্য বিক্রি করে দিয়েছে। এগুলো 6 মাস বয়সী। ছোট বাচ্চা হলেন আপনাদের বলতে পারতেন যে ছোট বাচ্চা। এই বাচ্চাটা খুবই কোয়ালিটিপূর্ণ সম্পূর্ণ। হ্যাঁ মুখ যা আছে তাই, কিন্তু বাচ্চাটা ছায়াও লম্বা, আর হাইটও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কেমন দাম চাচ্ছেন? এটা চাওয়া দাম 58,000 টাকা। 58,000 টাকা এটা চাওয়া দাম। আচ্ছা, এটা দরদাম করতে পারবে? হালকা পাতলা ভাই। হালকা পাতলা দরদাম করতে পারবেন। আচ্ছা ঠিক আছে। মার্ভেলাস একটা পাঠা। ভাই এটা বয়স কতদিন যাচ্ছে? ভাই এটার বয়স হচ্ছে 6 মাস কয়েকদিন হলো। 6 মাস কয়েকদিন। জি মাশাআল্লাহ খুবই সুন্দর পাঠাটা, বিশেষ করে মুখটা মাশাআল্লাহ সুন্দর দেখেন। 6 মাস। এ কয়টা বাচ্চা হয়েছিল মায়ের ভাই? দুইটা হয়েছিল ভাই? জি ভাই। দুইটাই পাঠা। জি আচ্ছা, এর আগে একটা বিক্রি করে দিচ্ছেন? জি। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এইটা দাম দর কি বলবেন নাকি? জি না ভাই, এটা কোয়ালিটি ফুল অনেক। এটা ভাই ওই জন্য একটু আলোচনা সাপেক্ষে নাকি? আচ্ছা এদিকে নেন ভাই, একটু মুখটা ভালো করে একটু দেখা যায়। হ্যাঁ আমি ভালোভাবে দেখালে দর্শক আর দেখতে হয় না, এই হলো বিষয়। এই যে দেখি বাবা, একটু মুখটা দেখি, একদম শর্ট ফেস। এই যে টান লাগছে তো জানি, এই জন্য এরকম হচ্ছে। এই যে হয়েছে নাও দেখেন, এই যে খুব ভালো লাগছে পাটাটা। তো আলোচনা সাপেক্ষে এটা, যদি আপনাদের এখন তো প্রয়োজন হয় ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, বললে আমার যে দাম বেশি নেবে তা না। হ্যাঁ বাজার হিসাব করে আপনাদের কাছ থেকে দাম নেওয়ার চেষ্টা করবো রাকিব ভাই। হ্যাঁ ভাই এটা বিক্রি করবেন না? জি না। আচ্ছা এগুলো কি খাইতে দিচ্ছেন ভাই? এটা সাইলেজ ভাই। সাইলেজ না? জি। এটা কিনছেন না বানানো? এটা আমার বানানো ভাই নিজে। ও এই পাশে না, আপনার নিজের হাতে বানানো। এগুলো কি কি আছে এর মধ্যে ভাই? শুধু ভুট্টা গাছ ভাই, আর কিছুই নাই। লালি আছে একটু আর পানি। ও আচ্ছা আচ্ছা, ভুট্টার গাছ শুধু? জি। আর লালি গুড়, জি। মানে চিটাগুড় যেটা বলে। জি জি। এই কতক্ষণ চিটাগুড় দেওয়া লাগে ভাই? এটাতে মনে করেন এক বস্তায় দিই আমি, এক মুঠ দিই। ও মোটামুটি পরিমাণ মতো, কম বেশি হলে জানে। এর মধ্যে কোনো আর কিছু দিতে হয় না? কিছু নাই ভাই। খায় কেমন ভাই? খুব ভালো খাই ভাই। খুব ভালো খায়। এই দেখেন খাচ্ছি দেখি। আচ্ছা খাবার মানে ভুসি দেন না? জি না, ভুসি দিই অন্যভাবে ভাই, আর সাথে দিই না। আলাদা হবে? জি। কোন ভুসিটা খাওয়ান আপনি বেশি? আমি বেশিরভাগ খাই ডার্বি ভুসি ভাই, অনেকে অ্যাঙ্কার ভুসি বলে। অ্যাঙ্কের ওই যে চটপটে যে খান আপনারা, এইটার ভুসি, এই ডালের ভুসি এভাবে খায়। আচ্ছা রাকিব ভাই, এই যে ছাগলগুলো যেগুলো দেখালেন, হ্যাঁ বাচ্চা যে ছাগলগুলো পাঠাপাঠি, তো এই ছাগলগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা পাঠা দেওয়ার ব্যবস্থা আছে? ভাই আমি তো আসলে ব্যবসায়িক না বা ব্যবসা করি না যে পাঠায় দেবো, এসে দেখে নেওয়াটা বেটার মনে করি। দেখে নেওয়া বেটার হবে। জি। আর যদি বলে যে না পাঠা দিতেই হবে বাধ্যতামূলক, সেই ক্ষেত্রে কাউকে নিয়ে যে কিভাবে পাঠায় জেনে আমাকে পাঠাইতে হবে ভাই, কষ্ট করতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু আমি জানি না। জি জি বুঝতে পারছি। যাক ওনার সাথে, ওনার যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ওনার সাথে বিস্তারিত কথা বললে অবশ্যই আপনার সব কিছু ইজি হয়ে যাবে। আর এখানে মানে কনফিউশনের কোনো কারণ নেই। প্রান্তিক খামারি, অনেক সময় ক্যামেরা আসে না, হ্যাঁ নানা রকম সমস্যা থাকে। আর উনি বলছে যে এইরকম ছাগল, এই যে ফুল প্রেগনেন্ট, 2 দাঁতের ফুল প্রেগনেন্ট, কতদিন লাগবে? এই যে ওলার নামে গেছে মনে হয় ভাই, জি বেশি দিন লাগবে না ভাই? ভাই 24 তারিখে আসলে 5 মাস পূর্ণ হবে। 24 তারিখে 5 মাস পূর্ণ হবে। এরকম ছাগল যদি উনি 10টা তৈরি করতে পারে, তখনই ক্যামেরার সামনে জি আসবে। ভাই, ওটা আমার প্রত্যেক গাই ভাই। জি। আর এই ছাগল পালন করতে গিয়ে রাকিব ভাই অনেক পরিশ্রম করে। এই ছাগল আমি এর আগে ভিডিওতে বলতে চাইছিলাম যে শুধু ঘুরে বেড়ায়, কোথায় ভালো ছাগল আছে দেখে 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 অভিজ্ঞতা নিয়ে এই যে ফার্মটা করছে। হ্যাঁ তা আপনি কি মনে হচ্ছে আপনি সাকসেস ভাই? মাশাআল্লাহ জি ভাই। আলহামদুলিল্লাহ। তাকে আরও করতে হবে, আরও পরিকল্পনা আছে, হ্যাঁ যে আরও বড় পরিসরে সুন্দরভাবে করবে, এতটুকু। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।